আপনি কি ভাবছেন এটা শুধু একটা পুরনো রিভলভার? ভুল করছেন। এটা হলো লেমেট রিভলভার। একসাথে রিভলভার এবং শটগান। 1856 সালে জেন আলেকজান্ডার লেমেট নামে একজন উদ্ভাবক এই রিভলভার তৈরি করেন। এতে ছিল 9 রাউন্ডের রিভলভার ব্যারেল। সেই সময় অন্য রিভলভার যেখানে 6 রাউন্ডের বেশি রাখতে পারত না। কিন্তু মজার ব্যাপার হলো এর মূল ব্যারেলের নিচে ছিল আরেকটি শটগান ব্যারেল। চাইলেই শুটার রিভলভার মোড থেকে শটগান মোডে সুইচ করতে পারত একটি হ্যামার লিভার ঘুরিয়ে। আমেরিকার সিভিল ওয়ারে কনফেডারেল জেনারেল জে.ই.বি. স্টুয়ার্ট এটি ব্যবহার করতেন। কাছে শত্রু থাকলে শটগান মোড আর দূরে থাকলে রিভলভার মোড ব্যবহার করা হতো। এক কথায় ওয়ান গান টু রুল দ্যাম অল। একবার একটি লেমেট দিয়ে 5 জন ইউনিয়ন সৈন্যকে মাত্র 20 সেকেন্ডে হারানো হয়েছিল। এটি ছিল 19 শতকের সবচেয়ে ভয়ঙ্কর পার্সোনাল আর্মামেন্ট।